হাই ফ্রেন্ডস, রিসেন্টলি আমি অ্যামাজন থেকে এই মিক্সার ব্লেন্ডার গ্রাইন্ডারটা অর্ডার দিই। তো চলো দেখে নেওয়া যাক এটা কেমন এসছে। এর সাথে আমাকে দিয়েছে 3টে জার, স্মল, টল আর একটা পোর্টেবল। আর এটা হচ্ছে মোটর ইউনিট, যেটা দেখতে খুবই সুন্দর আর একটু ওয়েট আছে। আর দিয়েছে 3টে ব্লেড, একটা ড্রাই গ্রাইন্ডিং আর একটা ওয়েট গ্রাইন্ডিংয়ের জন্য। এছাড়াও 4টে লিডস দিয়েছে স্টোর করে রাখার জন্য, ড্রাই মশলা বা জুস করে স্টোর করে রাখার জন্য এই লিডসগুলো দিয়েছে। অল টোটাল আমার খুব ভালো লেগেছে প্রোডাক্টটা। তো চলো এবার আমরা ইউজ করে দেখি এটা ঠিকঠাক কাজ করছে। তো আমি এখানে কিছু ফল নিয়ে রেডি হয়ে গেছি এটাকে ইউজ করার জন্য, চেক করার জন্য, নাহলে আমি এটাকে এক্সচেঞ্জ করব। তো দেখলাম প্রত্যেকটা ব্লেড খুব ভালোভাবে কাজ করছে, আমি খুব স্যাটিসফাই এটা নিয়ে।